এবার বাটিতে মাছের মাথাগুলো নিয়ে নেব। এবার লবণ আর হলুদটা দিয়ে ভালো করে মাছের মাথাটাকে মেখে নিতে হবে। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে এবার মাছের মাথাটা এক এক করে ছাড়তে হবে। এবার মাছের মাথাগুলো নাড়াতে হবে। নাড়ানো হয়ে গেলে 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। মাছটি ভাজা হয়ে গেছে, এবার আপনারা দেখতেই পাচ্ছেন। এবার মাছটাকে তুলে রেখে দেবো একটা বাটিতে। ওই একই কড়াইতে আবার তেল ঢেলে নেব। তেলটি গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো এবার নাড়িয়ে নিতে হবে। নাড়ানো হয়ে গেলে 5-10 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রাখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো একটা বাটিতে তুলে রেখে দেব। এই একই কড়াইতে আবার তেল দিয়ে দিতে হবে। তেলটি গরম হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে। ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়ানো হয়ে গেলে 3-4 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার এর মধ্যে লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর এর মধ্যে এক এক করে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে আর একটু নাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার এগুলোকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবারের মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে 2-3 মিনিটের জন্য। এবারের মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। আর ভাজা মাছের মাথাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেব। জল দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে নিতে হবে আবার একটু। এবার ঢাকা দিয়ে দেবো 10-15 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আর একটু নাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দিতে হবে। এবার আর একটু নাড়িয়ে নিতে হবে। এবার নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়ে একটু নাড়িয়েই
নামিয়ে নিতে হবে।